এখন সৌর্যকে নিয়ে বেরিয়ে পড়েছি, ডাক্তারখানায় যাচ্ছি। যেতে যেতে কিছু আর বললাম না, গিয়ে শেয়ার করছি যে ডাক্তারবাবু কী বললেন এবং ব্যাকগ্রাউন্ডটা শুনতে পাচ্ছেন। ডাক্তারবাবু কি বললেন আর কি চলছে, কীরমভাবে জীবন চলছে। ডাক্তারবাবু এর আগের দিনই বলেছিলেন যে ফ্লুয়ের একটা ইঞ্জেকশন নিতে হবে ওকে, এই জ্বরটা সেরে গেলে। তো আজকে সেটার ব্যাপারেও একটু কথা বলবো। আর 2 to 3 ইয়ার্স বেবিদের যে ডায়েট চার্ট সেটাও আজকে নেব। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পাশে থাকো। তাড়াহুড়োতে জলের বোতলই নিতে ভুলে গেছি। দীপকে বললাম মিলি ভবনের সামনে একটু আয়, জলের বোতলটা নিয়ে। ও জলের বোতল নিয়ে আসুক, ততক্ষণ ওর বাবা বসুক, এত তাড়াতাড়ি তো হবে না। তো জলের বোতলটা নিয়ে খুব কাজ, জল তেষ্টা। দীপ আসছে জলের বোতল নিয়ে, কিন্তু শ্যুট করা যাবে না, খালি গায়ে আসছে। তো ঠিক আছে, জলটা নিয়ে যাই, তারপর কথা হচ্ছে। पाँच ml 3 बार। এবার এর মধ্যেই আমি দিয়ে দেবো আগে থেকে জলের যে চিকেনগুলো ডুবিয়ে রেখেছিলাম। এটা যেহেতু আমি বাইরে গিয়েছিলাম তাই এভাবে রেখেছি, এরমভাবে না রাখলেও হয়, এটা কোনো নিয়মের মধ্যে পড়ে না। চিকেনের সাথে আলাদা করে অপেক্ষা করার আর কিছু নেই, চিকেন দিয়েই সমস্ত সবজিও একসাথে অ্যাড করে দিয়ে তারপর নাড়াচাড়া করলেও হয়। অ্যাকচুয়ালি মানে এই জিনিসগুলো স্টু এগুলো হচ্ছে 1 পট মিল। এটা মানে একদম যারা নর্মাল ন্যাচারাল আছো, হেলদি, তারাও কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে নিতে পারো। ব্রেকফাস্ট বা ডিনারে নিলে অনলি স্টু নিলেই হয়, বাট যদি লাঞ্চে নিতে হয় তার সাথে রুটি বা ভাত যে কোনো কিছু নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখনও অবধি আমি বিটরুট অ্যাড করিনি, এবার আমি বিটরুটটা অ্যাড করব। একটু নেড়ে নিই।
যখন প্রেশারে দেবো তখনই আমি এর মধ্যে বিটরুটটা অ্যাড করব। এখন অলরেডি আমি নুন দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এটা একটু আমি গোলমরিচের গুঁড়োটা বেশি দিলাম কারণ সৌর্যের মুখে গোলমরিচের গুঁড়োটা ভালো লাগছে। আর দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়ো। তো ব্যাস, এবার মোটামুটি 2-1বার নেড়ে জাস্ট এর মধ্যে বিটরুটটা অ্যাড করে আমি কুকারে দিয়ে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। প্রেশার কুকারে আমি বিটরুট অ্যাড করে দিয়েছি, এবার দিয়ে দেবো একটু চিনি। এরপরে আমি প্রেশারের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য স্টিমে দিয়ে দেবো। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সৌর্যের চিকেন স্টু। আর এটা একটা সিটি পড়ে যাওয়ার পর, এখন হাইতে আছে ফ্লেম, একটা সিটি পড়ে যাওয়ার পর এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য লো ফ্লেমে একদম আমি বসিয়ে রেখে দেবো। আর এখানে আমি একটু জল বসিয়ে নিয়েছি কারণ প্রচুর দেরি হয়ে গেছে। উষ্ণ গরম জলে সর্ষের তেল দিয়ে ম্যাসাজ করার আধা ঘন্টা পরে আমি সৌর্যকে স্নান করাবো। তো এখন আমি ঝটপট সৌর্যকে ম্যাসাজটা করে নিই, তারপরে ওকে স্নান করিয়ে দেবো। এটা লো ফ্লেমেই বসানো আছে কারণ জলটা আমার খুব একটা গরমের দরকার নেই। অলরেডি ডাক্তারকে দেখিয়ে বাড়িতে চলে এসেছি। এখন মানে প্রসেসিং চলছে চিকেন স্টুয়ের। চিকেন স্টু তো করছি, প্লাস তার সাথে করছি একদম হালকা কোনো মশলা ছাড়া, খালি নুন, হলুদ, মিষ্টি আর একখানা লঙ্কা দিয়ে একটু খিচুড়ি, জাস্ট চাল আর মুগ ডাল দিয়ে একটা খিচুড়ি করছি। কারণ বাই চান্স যদি চিকেন স্টুটা খেতে না চায় তাহলে যেন এই পাতলা খিচুড়িটাও খায়। এটা যেটা দেখছো এটা হচ্ছে একটা চাদর, আর এই চাদরটা এখন তুললাম কারণ আকাশের কন্ডিশন একদম ভালো না। এরম এভরিডে 2 থেকে 3টে চাদর, 2টো বালিশ এবং অগুন্তি 8টা থেকে 9টা সেটের জামা ওর আর ওর বাবার দুজনেরই কাচা হচ্ছে। তার কারণ হচ্ছে শরীর খারাপ হলে ও বাবাকে একদম ছাড়ে না, কন্টিনিউয়াস বাবার কোলে রয়েছে এবং ওখানেই বমি করছে, প্রচুর কফ উঠছে, প্রচুর মিউকাস বেরোচ্ছে, প্রচুর কফ উঠছে। তাই জন্য দুজনেরই 8 থেকে 9 সেট করে জামা কাপড় কাচা হচ্ছে। এখন ভাবি এই কদিন আগে আমার ওয়াশিং মেশিনটা সারানো হলো, সেটা যদি সারানো না হতো এই একটা সপ্তাহ আমি কি করে ডিল করতাম। এখন অলরেডি সৌর্যের ম্যাসাজ হয়ে গেছে, সৌর্য এখন উষ্ণ গরম জলে স্নান করছে। স্নান করে উঠেই একটা এনজাইম দিয়েছেন ডাক্তার, ওটা সৌর্যকে খাওয়াবো, খাইয়ে সোজা ওকে ফার্স্টে চিকেন স্টু ট্রাই করবো। ভাত না খেলেও স্টুয়ের সবজি আর যদি মানে স্টুয়ের যে জুসটা, চিকেনের যে জুসটা হয় সেটা যদি খায় সেটাও অনেক, সেটা খাওয়ানোর চেষ্টা করব। আর সেটা যদি ফেল করি তাহলে তার আধ ঘন্টা 40 মিনিট পরে একটু খিচুড়িটা ট্রাই করব। সবই একটু একটু খাক, আসল উদ্দেশ্য হচ্ছে পেট ভরা থাকুক। কারণ পেট পুরো ভর্তি না হলেও যতটুকু ভর্তি দরকার সেটুকু যেন হয়। কারণ শুধু ওষুধই সব কিছু না, শুধু টোটকাও সব কিছু না, পথ্যটাও অনেক কিছু। আর এই পথ্যটা পড়া খুব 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 জরুরি। তো চলো এভাবেই আমার পাশে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো। আমি জানি না কতটা ভিডিও একসাথে আপলোড হবে, মিস্টার বিশ্বাস এডিট করেন, সুতরাং আমার পক্ষে ক্যাপচার করাটা খুব ইজি, কিন্তু ওনাকেই এটা পুরোটা ড্রাফট করে এডিট করে তোমাদের সকলের কাছে পৌঁছানোর জন্য রেডি করতে হয়। তো সম্ভবত এর মধ্যেই স্টুটা হয়ে যাবে, হয়ে গেলে তোমাদের সঙ্গে আসছি। সকাল থেকে বিশ্বাস করো কিচ্ছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছে। আর সেটা যাতে হয়েছে আমি পেয়ারা খাচ্ছি, আমার খুব ফেভারিট। তোমাদের কার কার পেয়ারা খেতে ভালো লাগে অবশ্যই বলো, বেশ ভালো লাগে। বিশেষ করে বর্ষাকালে এই যে বাড়ির ফিরে পেয়ারা লাগে না, মানে একটু ভালো কোয়ালিটির যদি পেয়ারাটা হয়, আর সেটা যদি না পাকা হয় না কাঁচা হয়, মানে ডাঁসা চাইছি না, ডাঁসার থেকে একটু পাতা, এই ধরনের পেয়ারা আমার খুব ভালো লাগে। ডাঁসা পেয়ারা আমার খুব একটা ভালো লাগে না, আর পাকা পেয়ারা তো একদমই খাই না। এই টাইপের পেয়ারাগুলো খুব ভালো লাগে।